ওয়েলকাম টু মাই ব্লগ 69। তো আজকে ব্লগটা একটু ইন্টারেস্টিং ডেইলি ব্লগ করতেছি। আজকে আমরা আসছি ছাদে, খালার বাড়ির ছাদে আসছি। তো এটা হচ্ছে আমু কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ। কি করতেছেন? উনি কাপড় শুকিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে যখন শীতের কালে ধান শুকিয়ে দিয়ে দিছে রোদে, বাট রোদ ওখানে। তো গাইস, আমরা আপনাদেরকে দেখাবো আজকে প্রকৃতি। দেখাই শুধু প্রকৃতিগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখ, আমার কাছে প্রকৃতি জিনিসটা খুবই ভালো লাগে আর খুবই ইন্টারেস্টিং। দেখতে পাচ্ছেন চারিদিকে প্রকৃতি, এই দেখেন। তো খুবই আকর্ষণীয়, লোভনীয় গাইস। সব দেখতেই পাচ্ছেন, আমরা চারিদিকে দেখাচ্ছি। কিন্তু আমাদের এই সাইডে কিন্তু বেশি পাহাড় আছে, ঠিক আছে? আমরা এখন আপনাদেরকে কিছু সিনেমেটিক শট দেখাবো। তো কথা না বাড়িয়ে let's go। আপনারা দেখতে পেলেন, আপনাদেরকে দেখাইলাম সিনেমেটিক ভিডিওগুলো। তো আজকের ব্লগটা কিন্তু সব ব্লগ আমরা এখন থেকে প্রায়লি কিন্তু আমরা ডেইলি ব্লগ করতে পারি, মানে স্টার্ট করার বেশি সম্ভাবনা আছে। পাখি আসছে, আপনাদেরকে দেখাই। ধান খেতে আসছে। আমাকে তো বলছে কোনো পাখি উড়ে দিন, আমি ওদের তো হক আছে এটা খাওয়ার, তাই আমি আর কিছু মানে তাড়ালাম না। থাক থাক বেচারা পাখি, ওরা তো খুব কষ্ট করে খায়, খায়। তো আশি ব্লগটা ছিল এই ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকে সবসময় এটা করি। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট। সো সি ইউ নেক্সট টাইম, বাই।